হাই গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে কোথাও বেড়াতে যাচ্ছি না, বেসিক্যালি চেম্বারে যাচ্ছি, গার্ডেন ব্রিজে। তো পূর্তি ফ্লাওয়ার্স থেকে গার্ডেন ব্রিজ। তো সম্প্রীতি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি অফরোডিং করতে করতে। রাস্তাটা দেখাই। এনজয় দ্য রোড। এই রাস্তা নাকি চওড়া হবে, কাজ শুরু হয়েছে। তো রাস্তার ডান দিক দিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রায় এক মানুষ লম্বা ডিপ গাড্ডা খুঁড়েছে। সেটা প্রায় জিঞ্জিরা বাজারের পর সম্প্রীতি ব্রিজ যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে এই যে দেখুন এই গাড্ডা খোঁড়া শুরু হয়েছে। তো এই যে পাইপস গুলো দেখতে পাচ্ছেন, রাস্তার যে অবস্থা, আমি আর ব্লগিং করবো কি। এই যে পাইপস গুলো দেখতে পাচ্ছেন, এই পাইপটা হচ্ছে নাকি জলের পাইপ। এবার এটা ড্রেনেজে কাজে আসবে না টাইম কলের জল আসবে সেটা বলতে পারছি না। দেখুন তো যতদূর মনে হচ্ছে রাস্তার হাইটটা ওরা অনেকটাই উঁচু করবে। তো এখন আজকে তো ছুটির দিন, ঈদের ছুটি আজকে, তো রাস্তাঘাট অনেকটাই খালি। তো পরি বেসিক্যালি এই রুট দিয়েই স্কুল থেকে ফেরে। তো প্রত্যেক দিন ও স্কুল থেকে ফেরা নর্মাল টাইম হলো দুপুর 3টে, কিন্তু এটা এখন ওয়ান ওয়ে করে দিয়েছে। একবার এই সাইডের রাস্তা ছাড়ে, একবার ওই সাইডে ট্রাফিক ছাড়ে, ঠিক আছে। তো ওরা এখন আস্তে আস্তে রোজই প্রায় 4:30-5টা বেজে যাচ্ছে। তো আজকে তুলনামূলকভাবে রাস্তাটা অনেকটাই খালি। এই দিকের রাস্তারও সাংঘাতিক অবস্থা। অ্যান্ড হ্যাটস অফ টু দিস কার, আই মিন এসপ্রেসো। এর 180 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যথেষ্ট হেল্প করে এই বজ রোডে অফরোডিং করবার জন্য। আজ পর্যন্ত কোনোদিনও বেলি হিট হয়নি। এটা চালালেও যেন মনে হয় জিপি চালাচ্ছি, হেলতে দুলতে যাচ্ছি একেবারে। তো আশা করা যায় কিছুদিন পর 51 কোটি টাকার রাস্তা আমরা পাবো। অফকোর্স পেলে আমাদের খুব সুবিধাই হবে। তবে এটাই প্রশাসনকে বলবো, একটু তাড়াতাড়ি বানান, খুব অসুবিধা হচ্ছে। এই রাস্তা দিয়ে হসপিটাল যাওয়া, চেম্বার যাওয়া মানে একটা নাইটমেয়ার তৈরি হয়ে গেছে যেন। এইদিকে রাস্তাটা একটু হয়েছে, দেখুন ওইদিকে ড্রেনটা কিন্তু ওরা বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে। তার মানে কিন্তু রাস্তা চওড়া হচ্ছে বেসিক্যালি। দেখুন ড্রেনটা কিন্তু আর নেই, ড্রেনটা কিন্তু ওরা বুঝিয়ে দিয়েছে। তো ইয়েস, রাস্তা যদি চওড়া হয় আমাদের যথেষ্ট সুবিধা হবে, কারণ একটা ট্রাক গেলে আরেকটা ছোট স্মল ভেহিকেলও সেটাকে ওভারটেক করা এই রাস্তায় যথেষ্ট কঠিন। তো একটু চওড়া হয়ে গেলে অন্তত ট্রাক, বাস, ছোট ম্যাটাডোর এগুলোকে অন্তত ইজিলি ওভারটেক করা যাবে। এই এখন এই অপোজিট থেকে গাড়ি আসছে, এগুলোই হলো খুব মুশকিলের ব্যাপার, বুঝে শুনে গাড়ি চালাতে হয়। এটা এখন ওয়ান ওয়ে, ওইদিকের রাস্তাটা এখনো খোলেনি, বন্ধ হয়ে আছে। তো যেটুকুনি ইনফরমেশন আমি পেয়েছি আমার কিছু বন্ধুর থেকে, সেটা হচ্ছে এই ড্রেনটাকে ওরা বুঝিয়ে দেবে, বুঝিয়ে দিয়ে রাস্তাটা একটু চওড়া করবে। আর যে পাইপ লাইনটা এখান দিয়ে নিয়ে যাচ্ছে, সেই পাইপ লাইনটাকে ওরা গিয়ে মেশাবে হচ্ছে ডাকঘরে। কারণ ডাকঘরে একটা
পাইপলাইন সেই গঙ্গার ধার থেকে ওরা আগ্রা রোড দিয়ে ওই পাইপলাইনটাকে এনেছে ডাকঘর পর্যন্ত। তো এই পাইপলাইনে এই যে পাইপসগুলো দেখতে পাচ্ছেন, তো এই পাইপলাইনটাকে ওইটার সাথেই যোগ করা হবে। সো ইয়েস, আমরা প্রায় জিঞ্জিরা বাজার পৌঁছে গেলাম। আমরা যারা এই সম্প্রীতি ফ্লাইওভারের নিচে থাকি তাদের লাইফ খুবই হ্যাপেনিং, কারণ রোজ আমরা অফ রোডিং করার চান্স পাই। যারা হয়তো বাটার লোক, তারা হয়তো যারা রাত্রি 11টার আগে বাড়ি ফিরে যান, তারা হয়তো আমাদের এই করুণ দশাটা জানবেন না। আর যারা 11টার পরে বাড়ি ফেরেন, মানে রাত্রি 11টায় সম্প্রীতি ফ্লাইওভার বন্ধ হয়ে গেলে এই নিচের রাস্তা দিয়ে, তারা হয়তো একটুখানি হলেও বুঝতে পারবেন এই ব্রিজের নিচের লোকেরা কিভাবে আছে। সো ইয়েস, আমি পূর্তি ফ্লাওয়ার্সে থাকি, কিন্তু পূর্তি ফ্লাওয়ার্স আর বেশি দিন থাকার আমার প্ল্যান নেই। নতুন ফ্ল্যাট নিচ্ছি, উইল মুভ আউট। এখানে আর থাকা যাবে না যা রাস্তার অবস্থা। ঠিক আছে বন্ধুগণ, এই আপডেটটুকুনি দেওয়ার ছিল, রাস্তার আপডেট। অনেকেই ব্রিজের নিচ দিয়ে যাতায়াত করেন না, সবাই হয়তো আপনারা ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করেন, বাটার লোকেরা স্পেসিফিক্যালি। তাই নিচের অবস্থাটা কি সেটাই জানানোর জন্য আজকে এই ব্লগটা। গুড বাই গাইস, টেক কেয়ার। আমি যে কোনো জিনিসের ভালো বা খারাপ সবসময় বলি। এখন ব্রিজের নিচে রাস্তার কন্ডিশনটা এতটা খারাপ বলেই আমি এই কথাগুলো বলছি তা কিন্তু নয়, কারণ এরপর যখন রাস্তার কন্ডিশন ভালো হয়ে যাবে অফকোর্স সেটাও আমি দেখাবো। তো এটা নয় যে আমি নেগেটিভিটি স্প্রেড করছি, আমার জাস্ট এটাই বলার কথা বা এটাই বলার উদ্দেশ্য যে রাস্তাটা যত তাড়াতাড়ি হয়ে যায় খুব ভালো হয়। কারণ অনেক বাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যায়, অনেকে নিজেদের কাজে যায়, আর রিসেন্টলি অনেক কটা অ্যাক্সিডেন্টও ঘটে গেছে, তার মধ্যে আমার নিজস্ব কিছু পেশেন্টও আছে। তাই এই রাস্তাটা যত তাড়াতাড়ি ভালো হবে আমাদের মহেশতলাবাসীর জন্যই সেটা একটা ভালো খবর।